আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি রাইহান মুস্তাফিজ। প্রথমেই আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই দ্য আরবান্স ইউটিউব চ্যানেল এবং আজকে ফ্রাইডে কমেন্ট বক্সে। বন্ধুরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে আমি আপনাদের বেশ কিছু গুরুত্বপূর্ণ কমেন্টকে পিক আপ করেছি এবং সেগুলো চেষ্টা করব যথাযথ উত্তর দেওয়ার। যে কমেন্টগুলো, যে প্রশ্নগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ কিন্তু যেগুলো নিয়ে আলাদা করে ভিডিও বানানো সম্ভব নয়, সেই সমস্ত প্রশ্নগুলো নিয়ে আজকের প্রশ্নোত্তর পর্ব, আজকের ফ্রাইডে কমেন্ট বক্স। সেজন্য বন্ধুরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা আপনারা পুরোটা দেখবেন। তার আগে যদি আমরা কথা বলি আমাদের সোশ্যাল মিডিয়া শাউট আউটের ব্যাপারে, তারা রয়েছেন তুষার ভাই, তারপর রয়েছেন চৌধুরী সালমান ভাই, তারপর রয়েছেন হাসান রয় ভাই। আপনাদের প্রত্যেককে অনেক বেশি ধন্যবাদ এইভাবে দ্য আরবান্সের সঙ্গে জুড়ে থাকার জন্য। আপনারা যদি জুড়ে থাকতে চান তাহলে ফলো করে নিন আমাদের সোশ্যাল মিডিয়া বিভিন্ন পেজ, যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম এবং টুইটার। তাছাড়াও দ্য আরবান্সের ইউটিউব চ্যানেলকে তো সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা জোরে প্রেস করে নেবেনই। তাছাড়াও আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা আপনারা পুরোটা দেখবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি রাইহান মুস্তাফিজ। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, আজকে আমরা প্রথম কমেন্ট পিক আপ করেছি নাহিদুল ইসলাম ভাইয়ের তরফ থেকে। উনি বলছেন হ্যাশট্যাগ ফ্রাইডে কমেন্ট, গ্রাফিক্স কার্ডে ওসি ভার্সেস নন ওসিটা কী এবং কোনটা কাজের জন্য, কোন কাজের জন্য ইউজ করা যাবে। তো ভাই আপনাকে বলে দিই, কোনো একটা গ্রাফিক্স কার্ডে সেটা যদি ওসি ভেরিয়েন্ট থাকে, সেই যে ভেরিয়েন্টটা থাকে সেটাতে ওভারক্লকেবল থাকে, মানে নর্মালি সেই গ্রাফিক্স কার্ডটা অটোমেটিকলি ওভারক্লক হয়ে যাবে যদি রিকোয়ারমেন্ট পড়ে। আর নর্মাল যে গ্রাফিক্স কার্ড থাকে সেটাকে আপনাকে ম্যানুয়ালি ওভারক্লক করতে হয়। তাছাড়াও যে ওসি ভেরিয়েন্টের যে গ্রাফিক্স কার্ডগুলো থাকে সেগুলোতে কী হয়, কুলিং যে সিস্টেমটা সেটা কিন্তু অনেক ভালো দেওয়া থাকে, সেখানে ফ্যান ভালোভাবে ইনস্টল করে থাকে, ওভারঅল যে কুলিং পারফরমেন্স সেটা ভালো থাকে। তাছাড়া ওসি ভেরিয়েন্টের পাওয়ার রিকোয়ারমেন্ট যেটা, সেটাও কিন্তু একটু বেশি হয় নর্মাল ভেরিয়েন্টের থেকে, বেশি পাওয়ার কনজিউম করে। তাছাড়াও পাওয়ার রিকোয়ারমেন্ট সেটাও কিন্তু ওসি ভেরিয়েন্টের গ্রাফিক্স কার্ডের বেশি। তাছাড়া পারফরমেন্সও আপনারা 19-20 বেশ কিছুটা চেঞ্জ দেখতে পাবেন। তবে এরকম কখনোই করবেন না, ধরুন আপনি একটা গ্রাফিক্স কার্ড কিনছেন, সেটা রয়েছে 1660 Ti, আর আরেকটা গ্রাফিক্স কার্ড রয়েছে 2060। তো আপনি কি করছেন, 1660 Ti এর একদম ওসি ভেরিয়েন্ট কিনছেন, যে দামে আপনি একটা 2060 পেয়ে যেতেন। তাহলে আপনার অবশ্যই কিন্তু একটা 2060 কেনা উচিত। 1660 Ti ওসি ভেরিয়েন্ট কখনোই কেনা উচিত নয়, কারণ কোনো গ্রাফিক্স কার্ডের ওসি ভেরিয়েন্ট কখনোই তার পরবর্তী যে গ্রাফিক্স কার্ড রয়েছে তার থেকে ভালো যে গ্রাফিক্স কার্ডটা রয়েছে তার মতো পারফর্ম করতে পারে না। নর্মাল যে নন ওসি ভেরিয়েন্ট রয়েছে তার থেকে ভালো পারফরমেন্স কিন্তু পেতে পারেন। আশা করছি পুরো উত্তরটা পেয়ে গেলেন। চলে যাব পরবর্তী প্রশ্নের দিকে, যেটা করেছেন আবদুল্লাহ আল মামুন। উনি বলছেন ভাই কোনটা ভালো হবে, i3 10 জেন নাকি i5 7 জেন? তো আপনাদেরকে অনেকবারই বলেছি যে পুরনো দিনের কোনো প্রসেসর আপনারা প্লিজ চুজ করবেন না। তো সেক্ষেত্রে যেহেতু বর্তমানে 11 জেন চলে এসছে, সেজন্য অবশ্যই এই দুটোর মধ্যে i3 10 জেনারেশন আপনাকে অবশ্যই নেওয়া উচিত। সেটা আপনাকে ভালো পারফরমেন্স দেবে। তাছাড়াও i5 7 জেনারেশন এরকম পুরনো জেনারেশনের প্রসেসর প্লিজ অ্যাভয়েড করুন। তাছাড়াও আপনারা জানেন যে i5 যে 7 জেনারেশনের প্রসেসর রয়েছে সেটা 4টে কোর 4টে থ্রেডের উপর বেস, সেবার যে ফ্রিকোয়েন্সি রয়েছে সেটাও অনেক কম রয়েছে। i3 10 জেনারেশন 4টে কোর 8টা থ্রেডের উপর বেস, সেটার ভালো সিঙ্গেল কোর অ্যাজ ওয়েল অ্যাজ মাল্টি কোর পারফরমেন্স রয়েছে। তাছাড়াও ওভারঅল একটা ভালো ব্যালেন্স প্রসেসর, তাছাড়া অনেক নতুন একটা প্রসেসর i3 10 জেন, সেটা অবশ্যই আপনার চুজ করা উচিত হবে। আশা করছি উত্তরটা পেয়েছেন। চলে যাওয়া পরবর্তী প্রশ্নের দিকে, যেটা করেছেন বিন আজান। উনি বলছেন ভাইয়া আমার টেবিলের পাশেই ফ্রিজ রাখা, আর পিসিটা টেবিলের উপর রাখলে ফ্রিজের একদম পাশে থাকে, তো সেক্ষেত্রে আমি কি করব? সেক্ষেত্রে আপনাকে এটাই বলবো, আপনি ফ্রিজ আর পিসি এর মধ্যে অন্তত 4 থেকে 5 ইঞ্চির ডিস্টেন্স যেন মিনিমাম থাকে, তা না হলে কিন্তু সমস্যা হতে পারে। তার মধ্যে সবচেয়ে বড় যে সমস্যা রয়েছে সেটা হচ্ছে হিটিং ইস্যুস। কারণ আমরা জানি ফ্রিজ যখন সারাদিন চলে সেটা কিন্তু বেশ গরম হয়ে যায়, এবং তার পাশেই যদি আপনি আপনার পিসিকে রেখে দেন তার ফলে কী হবে, আপনার পিসিও কিন্তু অনেক বেশি হিট আপ হওয়া শুরু করবে। এই ব্যাপারটা মাথায় রাখবেন। আশা করছি উত্তরটা পেয়েছেন। চলে যাওয়া পরবর্তী প্রশ্নের দিকে, যেটা করেছেন ইন্ডিয়া জিমেল। উনি বলছেন ভাইয়া আমি গেমিং এবং লাইভ স্ট্রিম করব 10 জেনারেশনের i5 10400F এর সাথে 8GB করে দুটো র্যাম, কিন্তু বাজেট কম হয়। গ্রাফিক্স কার্ড হিসেবে গিগাবাইট ব্র্যান্ডের DDR5 GT 710 বা GT 1030, এই দুটোর মধ্যে কোনটা ভালো হবে প্লিজ বলবেন। আপনার কাছে রিকোয়েস্ট রইল, আমি আপনার সাবস্ক্রাইবার প্লাস নতুন ভিউয়ার, যদি জানাতেন খুব খুশি হতো ভাইয়া। তো সেক্ষেত্রে আপনাকে এটাই বলবো, ইন্ডিয়া জিমেল যদি নামটা বলে দিতেন ভালো হতো। তো আপনি এই প্রসেসরটা চুজ করবেন না, তার কারণ হচ্ছে আপনি স্ট্রিমিং করবেন, গেমিং করবেন, সেক্ষেত্রে আপনি এত একটা বেসিক গ্রাফিক্স কার্ড নিতে চাইছেন 710 বা 1030 মতো, যেটা আপনাকে একদমই রিকোয়ারমেন্ট ফুলফিল করবে না। আপনি আপাতত একটা 8GB এর র্যাম নিন, আপনি i3 10 জেনারেশন নিন বা i3 9 জেনারেশন নিন,
কিন্তু তার সঙ্গে অবশ্যই একটা ভালো মাপের গ্রাফিক্স কার্ড পেয়ার করুন। মিনিমাম RX 570 বা 1650 সুপার অন্ততপক্ষে চুজ করুন, তার নিচে কোনোভাবে যাবেন না, যাতে আপনি গেমিং অ্যাজ ওয়েল অ্যাজ স্ট্রিমিং মোটামুটি ভালোভাবে করতে পারেন। কারণ আমরা জানি বর্তমান দিনে গ্রাফিক্স কার্ড কিন্তু অনেক ভালো একটা কম্পোনেন্ট, অনেক ইউজফুল একটা কম্পোনেন্ট। সেটা গেমিং হতে পারে, ভিডিও এডিটিং হতে পারে, কন্টেন্ট ক্রিয়েশনের কাজ হতে পারে, স্ট্রিমিং হতে পারে, প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু গ্রাফিক্স কার্ড অনেক গুরুত্বপূর্ণ। তাছাড়াও জানি আমরা এনভিডিয়া যে ইনভেক কোডেক রয়েছে তার ফলে কিন্তু স্ট্রিমিংও অনেক সহজে হয়ে যায়, ভিডিও এডিটিংও অনেক সহজে হয়ে যায়। তাছাড়া গেমিং তো গ্রাফিক্স কার্ডের উপর ডিপেন্ড করেই। সেজন্য আমি আপনাকে অবশ্যই সাজেস্ট করব, যদি প্রসেসর নিতে হয় একটু কম দামের প্রসেসর নিন, 8GB র্যাম নিন, কিন্তু গ্রাফিক্স কার্ড ভালো অবশ্যই নিন ডে 1 থেকে। আশা করছি উত্তরটা পেয়েছেন। চলে যাও পরবর্তী প্রশ্নের দিকে, যেটা করেছেন রেয়ান গেমিং জোন। উনি বলছেন i5 10600K এবং Ryzen 5 3600-এর মধ্যে কোনটা ভালো গেমিং এবং স্ট্রিমিংয়ের জন্য? সেক্ষেত্রে অবশ্যই i5 10600K আপনাকে একটু ভালো পারফরমেন্স দেবে Ryzen 5 3600-এর সঙ্গে। কিন্তু আমি আপনাকে বলবো যে আপনি বর্তমান দিনে এই দুটো প্রসেসর না দিয়ে i5 11 জেন চুজ করুন, বা Ryzen 5-এর যে লেটেস্ট জেনারেশন রয়েছে সেটা কিন্তু অবশ্যই চুজ করুন, কারণ সেটা আপনাকে ওভারঅল বেশি ভালো পারফরমেন্স দেবে। এবং i5 10600K এর কাছাকাছি প্রাইসে i5 11 জেনারেশন আপনি পেয়ে যাবেন। আশা করছি উত্তরটা পেয়েছেন। চলে যাব পরবর্তী প্রশ্নের দিকে, যেটা করেছেন অরণ্য। ভাই প্লিজ একটু বলেন যে RX 570 কেমন, ওটা কি আপনি জিপিইউ হিসাবে ধরেন, বা RX 460 বা RX 550? এগুলো তো সেক্ষেত্রে আপনাকে বলতে চাই, আপনি যদি নতুন গ্রাফিক্স কার্ড 2021-এ এসেও কিনতে চান, সেক্ষেত্রে আপনি অবশ্যই RX 570 কিনতে পারেন, যেটা আপনাকে যথেষ্ট ভালো কিন্তু পারফরমেন্স দেবে 2021 সালে এসেও। এটা 1650 যে গ্রাফিক্স কার্ডটা রয়েছে তার থেকেও বেশ কিছুটা ভালো পারফরমেন্স দেয়। 1650 সুপারের থেকে কিছুটা নিচে রয়েছে, যথেষ্ট ভালো ব্যালেন্সড একটা গ্রাফিক্স কার্ড। গেমিং করুন, ভিডিও এডিটিং করুন, দুর্দান্ত পারফরমেন্স পেয়ে যাবেন। আশা করছি উত্তরটা পেয়েছেন। চলে যাওয়া পরবর্তী প্রশ্নের দিকে। উনি বলছেন সোমা চট্টরাজ, আমি থ্রেডরিপার 3rd জেন প্রসেসরের সঙ্গে 3090 পেয়ার করেছি। নিচে গৌরব পাল বলছে ইউ মাস্ট বি মিলিয়নার। তো সেক্ষেত্রে অবশ্যই রাইজেন আমরা নর্মাল চুজ করতে পারি না, ইনি চুজ করেছেন থ্রেডরিপার 3rd জেন, তার সঙ্গে 3090 এক্সট্রিম লেভেলের গ্রাফিক্স কার্ড, তার সঙ্গে এক্সট্রিম লেভেলের প্রসেসর। যদি আপনি নর্মাল যদি কোনো কাজ করে থাকেন, সেক্ষেত্রে Ryzen 9 বা Ryzen 7 মোর দ্যান এনাফ হয়ে যায়, থ্রেডরিপারের প্রয়োজন হয়ে থাকে না। কিন্তু আপনি যদি সেরকম এক্সট্রিম কিছু করতে পারেন, থ্রেডরিপার নিতে পারেন। কিন্তু নর্মাল গেমিং, ভিডিও এডিটিং প্রত্যেকটা ক্ষেত্রেই Ryzen 9 বেশি ভালো পারফরমেন্স করে। আপনি 5950X-এর দিকেও একবার ট্রাই নিতে পারতেন, তবে আপনি নিয়ে যখন ফেলেছেন ইউজ করুন, বিন্দাস মজা করুন। আর নিচে গৌরব পাল বলছে আপনি মিলিয়নার, তো আপনি অবশ্যই মিলিয়নার কিনা নিচে কমেন্ট করে জানাবেন। সেক্ষেত্রে আপনি খুব ভালো ভিডিও এডিটিং, তাছাড়াও ইলাস্ট্রেটরের কাজ, ফটোশপের কাজ, আপনি যত রকম কাজ আছে সমস্ত কাজ খুব ভালোভাবে করতে পারবেন। সেক্ষেত্রে আমি আপনাকে সাজেস্ট করবো অবশ্যই ডেস্কটপ চুজ করার। আর ল্যাপটপ যদি চুজ করতে হয় একটু বাজেট বাড়িয়ে অন্য একটা ভালো ল্যাপটপ আপনি নিন, তবে ডেস্কটপ আমার মতে আপনার জন্য খুব ভালো একটা অপশান হবে। আপনি একবার ডেস্কটপের দিকে নজর দিন, কারণ এই যে ল্যাপটপটা রয়েছে 40,000 টাকার কাছে, যে আপনি যেটা বলছেন চিউই জেমি বুক, এটা 40,000 থেকে একটু হয়তো কম প্রাইসে অ্যাভেলেবেল রয়েছে, কিন্তু এই ল্যাপটপটা সেরকম হাই এন্ড স্পেসিফিকেশনের সঙ্গে আসে না। বিশেষ করে ভিডিও এডিটিং বা ফটোশপের কাজ আপনি করবেন, ইলাস্ট্রেটরের কাজ করবেন, সেক্ষেত্রে একটু ভালো মতো গ্রাফিক্স কার্ড বা ভালো মতো প্রসেসর হওয়া ল্যাপটপ বা ডেস্কটপ কিন্তু অবশ্যই প্রয়োজন। আশা করছি উত্তরটা পেয়েছেন। চলে যাব পরবর্তী প্রশ্নের দিকে, যেটা করেছেন রাকিবুল সর্দার। উনি বলছেন ভাইয়া Ryzen 5 3600 বাস GT 1050 Ti কেমন হবে গেমিংয়ের জন্য? সেক্ষেত্রে যেহেতু আপনার গেমিং হচ্ছে মেন প্রায়োরিটি, আপনাকে Ryzen 5 3600 নেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনি নিন i3 10100F, যেটা একটা খুব সুন্দর প্রসেসর, এবং তার সঙ্গে চুজ করুন ভালো একটা গ্রাফিক্স কার্ড, যেমন RX 570 1650 সুপার, বা যদি বাজেট একটু বাড়াতে পারেন 1660 Tiও চুজ করতে পারেন, যেটা খুব ভালো একটা পারফরমেন্স দেবে। আপনি i3 10 জেনারেশন লাগান এবং বিন্দাস ইউজ করুন, সুন্দর FPS পাবেন, সুন্দর পারফরমেন্স পাবেন। ওভারঅল সেটা আপনি 2K-তে গেম করেন, 1080p-তে গেম করেন, যে কোনো গেমিং করেন, সেক্ষেত্রে কিন্তু গ্রাফিক্স কার্ডই হচ্ছে মেন হিরো। Ryzen 5 3600-এর মতো হাই এন্ড প্রসেসর নিয়ে তার সঙ্গে 1050 Ti নিলে সেটা আপনার জন্য খুব একটা ভালো অপশান হবে না, বিশেষ করে গেমিংয়ের জন্য তো নয়ই। আশা করছি উত্তরটা পেয়েছেন। চলে যাব পরবর্তী প্রশ্নের দিকে, যেটা করেছেন এমডি নজরুল ইসলাম। উনি বলছেন #ফ্রাইডে কমেন্ট বক্স, ভাই আমি একটা গেমিং পিসি বিল্ড করতে চাই, এক্ষেত্রে Ryzen 5 3400G ভালো হবে নাকি i3 9100-এর সঙ্গে RX 570 4GB গ্রাফিক্স কার্ড দিয়ে বিল্ড করা ভালো হবে? আপনার অ্যান্সারটা দিবেন
অনেক উপকৃত হব। স্যাড তো স্যাড কেন ভাই, সবসময় আনন্দে থাকবেন এবং আপনাদেরকে বলবো অবশ্যই i3-9100-এর সঙ্গে RX 570 4GB গ্রাফিক্স কার্ড দিয়ে বিল্ড করুন। i3-9100F নেবেন, যেটা আপনার জন্য বেশি ভালো অপশান হবে। তাছাড়াও Ryzen 5 3400G খুব ভালো একটা পারফরমেন্স আপনাকে দেবে, কিন্তু একটা RX 570-র মতো গ্রাফিক্স কার্ড যেখানে লাগাবেন তার সামনে কিন্তু Vega 11 কোনোভাবে টিকতে পারে না। RX 570 অনেক ভালো পারফরমেন্স দেবে, বিশেষ করে গেমিংয়ের ক্ষেত্রে তো দেবেই। নজরুল ইসলাম ভাই, আশা করছি উত্তরটা পেয়েছেন। এই ছিল আজকে আমাদের টোটাল কমেন্ট বক্স। আশা করছি আপনাদের কমেন্টের উত্তর পেয়েছেন। যদি উত্তর না পেয়ে থাকেন নিচে কমেন্ট করে দিন। তাছাড়াও আজকের এই ভিডিওটা ভালো লাগলে, একটু গুরুত্বপূর্ণ লাগলে, একটু আপনি উপকার পেলে একটা লাইক করে দিন, শেয়ার করে দিন বন্ধুদের সাথে, কমেন্ট করে জানান ভিডিওটা কেমন লেগেছে। এবং এইরকম ধরনের টেক ভিডিও দেখার জন্য দ্য আরবান্সকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা জোরে প্রেস করে দেবেন। দেখা হবে এরকম একটা ইন্টারেস্টিং টেক ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য গুড বাই, আলবিদা।